আলহামদুলিল্লাহ সেপ্টেম্বর আমরা কাজীপাড়া চালু করেছি। তখন আপনারা আমাকে জিজ্ঞেস করছিলেন যে মিরপুর 10 কখন চালু হবে। তো সে সময় আমি না জেনে আপনাদেরকে কোনো একটা উপস্থিত জবাব দিতে চাইনি। আলহামদুলিল্লাহ আজকে মিরপুর 10 মেট্রো রেল চালু। এতে আমাদের সময় লেগেছে 2 মাস 17 দিন। এ পর্যন্ত ব্যয় হয়েছে 1,25,00,000 টাকা। কিছু ইকুইপমেন্ট আমরা অন্য স্টেশন থেকে এনে লাগানো হয়েছে, কিছু ছোটখাটো জিনিস অন্য স্টেশনের কার্যকারিতা ব্যাহত না করে। আমরা জানি যে গাজীপুরের সব স্টেশন সম্পূর্ণভাবে সচল আছে, রিপ্লেস করতে হবে। রিপ্লেস করতে আরো 17,7,00,000 টাকার মতো লাগবে। এর মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো সর্বমোট ব্যয় হবে 18,86,00,000 টাকা 2 ব্যাচে। তাহলে কিভাবে সম্ভব হলো? কারণ আপনারা জানেন যে বলা হয়েছিল যে এটা কি বলে যে 1 বছর আরো বেশি সময় লাগবে, তারপরে 350 বিভিন্ন সংখ্যা। এখন আপনাদের হয়তো জানতে আগ্রহ যে এটা কিভাবে হবে। তো এই জন্য আমি প্রথমে আমাদের মেট্রো রেলের যারা সকল পর্যায়ের কর্মচারী তাদেরকে আমি অভিনন্দন জানাই, তাদের জন্য এটা সম্ভব আছে। এছাড়াও আমরা একটা কাজ করেছিলাম। এই কাজটা হলো আমরা এই মেট্রো রেলকে সহায়তা করার জন্য আমরা মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নাকিউল হাসানকে নেতৃত্বে আমরা একটা কমিটি গঠন করেছি, একটা ওভারসাইট কমিটি করেছি। সেখানে আমরা বিদেশে মেট্রো রেলে কাজ করেন, অস্ট্রেলিয়াতে এবং দিল্লিতে, বিভিন্ন দুবাইতে মেট্রো রেলে কাজ করেন এক ভদ্রলোককে অন্তর্ভুক্ত করেছিলাম, যিনি আমাদের এই